Audio Jungle. Audio Jungle. হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু মাই চ্যানেল মন অ্যান্ড মুনস ডায়েরি। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আবারও চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাতে চলেছি কাতলা মাছের কালিয়া। তো তাহলে চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এবং কোন পদ্ধতিতে বানিয়ে নিচ্ছি। এখানে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল, আর দিয়ে দিলাম রসুন আর আদা। এগুলো দিয়ে আমি ভালো করে মাছটাকে ম্যারিনেট করে রাখবো আধা ঘন্টার জন্য। ভালো করে মাখিয়ে আমি আধা ঘন্টার জন্য রেখে দেব। তো মাখিয়ে নিয়েছি। এখন আমি মাছগুলোকে আধা ঘন্টা পর আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। তো মাছ ভাজা হয়ে গেছে। এখন ওই তেলে আমি দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দারচিনি, জয়ত্রী আর লং, আর দিয়ে দিলাম ছোটো এলাচি আর গোলমরিচ। এবার ওগুলোকে ভালো করে ভেজে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু বেশি পরিমাণেই দিয়েছি, কারণ আমার মাছের কোয়ান্টিটিটা বেশি ছিল। তো পেঁয়াজটাকে আমি ভালো করে ভাজা করে এখানে আমি পেঁয়াজ বাটাও দেব আর পেঁয়াজ কুচিও দিলাম, ভালো করে ভেজে নিলাম। ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজের পেস্ট। আমি পেঁয়াজের সাথে কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি, তো একসাথে পেস্ট করে আমি ওটা দিয়ে দিলাম। এখন আমি ভালো করে নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না তেল সেপারেট হয়ে যায়, ততক্ষণ আমি পেঁয়াজটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু চিনি, কালারটা ভালো আসবে। এবার আবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিলাম আদা পেস্ট আর রসুন আর আদা পেস্ট দিয়ে দিলাম। এখন আবার আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। কালিয়া অনেক ধরনেরই বানানো যায়, অনেক ধরনের রেসিপি আছে কালিয়ার, কিন্তু আমি যেভাবে করছি, এখানে আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, হলুদ দিয়েছি, কাশ্মীরি মির্চ পাউডার দিয়েছি, আর দিয়েছি জিরে পাউডার। এবার ভালো করে নাড়াচাড়া করে আমি মশলাটাকে কষিয়ে নেব। দেখো মশলা কষাতেই তেলটা একটু ভেসে উঠেছে পেঁয়াজে। তো কালিয়া বানানোর অনেক রকমের প্রসেস আছে, তো তোমরা এই প্রসেসে একবার করে খেও, দারুণ লাগে খেতে, ভীষণ টেস্টি হয়। এখন আমি দিয়ে দিলাম টমেটো পেস্ট। আমি দুটো বড় সাইজের টমেটো পেস্ট করে নিয়েছি, ওই পেস্টটা দিয়ে দিলাম। এবার ভালো করে আবার আমি কষিয়ে নেব।
দেখো আমার তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আবার নাড়াচাড়া করে নিচ্ছি। যত কষাবে তত টেস্ট বেড়ে যাবে। আর আমার এটা কষানো হয়ে গেছে, তেল সেপারেট হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম দই। দই আমি বেশি দেইনি, 3-4 চামচের মতো দই আমি ভালো করে ফেটিয়ে দিয়েছি। এখন দইয়ের সাথে ভালো করে মিলিয়ে দিচ্ছি, আর ফ্লেমটা একদম লো করে আমি দইটা দিয়েছি। তো এখন আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এখান থেকেও যতক্ষণ না তেল সেপারেট হয়ে যায় ততক্ষণ আমি নাড়ব। এখন আমি দিয়ে দিলাম গরম জল। জলটা তোমাদের পরিমাণ মতো দেবে, এটা গা মাখাই হবে কালিয়াটা। তো আমি একটু জল দিয়ে দিলাম। এবার জলের সাথে ভালো করে মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। জলটা আমার ফুটে উঠেছে। এখন আমি এক এক করে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। দিয়ে দিয়েছি। এখন একটু নেড়ে নেড়ে ডুবিয়ে ডুবিয়ে দিচ্ছি। এখন আমি ঢেকে 5 মিনিটের জন্য মাছটাকে বয়েল হতে দেব। তো 5 মিনিট পর আমার অলমোস্ট হয়ে গেছে কাতলা মাছের কালিয়া। দেখো গ্রেভিটার কালার দারুণ এসছে, আর খেতেও খুব ইয়াম্মি হয়। এরকম প্রসেসে একবার করে খেয়েও। এবার লাস্টে আমি দিয়ে দিলাম 1 চামচের মতো ঘি। ঘিটাকে মিশিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি গরম মশলা পাউডার। এবার আমি গ্যাস অফ করে স্ট্যান্ডিং টাইমের জন্য রেখে দিলাম। তো আমার রেডি টু সার্ভ। যদি আপনাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটন অল প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড থ্যাংক ইউ ফর ওয়াচিং।